ফালাইছি, ফালানোর পরে ওই কুয়া তখন কি করছে, এনু ওরা দুজন দাঁড়িয়ে রয়েছে, এত বড় একটা খন্ড আগুনের আমার পায়ের মধ্যে সিলিকটা নাগলো, নাগার পর আমি পেয়েছি আর চোখে দেখি না কিচ্ছু, চোখে দেখি না। তারপরে হঠাৎ করে আমি এরা করে চাইছি, তখন দেখি যে এনু ছাড়িয়ে পড়ে গেল গা ঘুরেন দে, এনু ছাড়িয়ে খালি কেটে পড়ে গেছে। পরে আমি ওই সাইডটা দৌড় বেড়াইছি, আর পরে আর পরে টাইনা ধরে খালি উড়ে নিয়ে ঠান্ডা গেছি। পরে দেখছি রাস্তায় খালি মুখ টানবে, নাকবে খালি ভুল থাকলো, উল্টাইলো আর জিপ না করে আসাল মিলে কামড় টামড়। আজকে আমাদের সমাজে যে ঘটনাটি ঘটেছে এটা অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা। বিকেল সম্ভবত 2টার দিকে প্রচুর বৃষ্টি হয়েছে। সেই বৃষ্টি চলাকালীন অবস্থায় কয়েকবার বজ্রপাত হয়েছে। তো আমি বটতলা থেকে জানতে পারলাম যে বজ্রপাতে আমাদের এই সমাজের একটি মেয়ে, বিশেষ করে কেবিএন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ক্লাস 7-এর একজন ছাত্রী এবং আমার ওয়াইফের চাচাতো বোনের মেয়ে, সে আজকে এই বজ্রপাতে মৃত্যুবরণ করেছে। এবং তার সাথে তার একজন খালাতো বোন ছিল, বাড়ি বেরবাড়ি, সে বেরবাড়ি স্কুলের ছাত্রী, সে 8ম শ্রেণীর ছাত্রী, সেও আহত অবস্থায় বর্তমানে টাঙ্গাইল জেনারেল হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছে। বর্তমানে কি অবস্থায় আছে জানি না। অত্যন্ত মর্মান্তিক এই ঘটনা। আজকে অকালেই চলে গেলেন যে মেয়েটা। আমি নিজে চোখে দেখেছি যে এই মেয়েটার বাবা মা যে চিৎকার করছে, এদেরকে কোনো অবস্থাতেই ধৈর্য ধারণ করার মতো ভাষা আমি খুঁজে পাচ্ছি না। তো আমি কেবিএন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সভাপতি হিসাবে অত্যন্ত দুঃখের সাথে বলছি যে অকালেই চলে গেলেন আমাদের স্কুলের একজন ছাত্রী এবং আমার আত্মীয় বটে। তো আমি এই সমাজবাসীর কাছে, সকলের কাছে দোয়া চাবো এই মেয়ের জন্য। আল্লাহ পাক যেন এই মেয়েকে জান্নাতবাসী করেন এবং এই মেয়ের আত্মীয় পরিজন, বাবা মা সবাইকে যেন এই সুখ সওয়ার মতো, ধৈর্য ধারণ করার মতো আল্লাহ পাক শক্তি দান করেন। সকলে বলি আমিন।